আসসালামু আলাইকুম এভরিওয়ান। রওশনা বিলাস থেকে তৈরি করে দেখাচ্ছি আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এভাবে হয়তো অনেকেই খেয়ে থাকেন। তো রান্নার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। অপেক্ষা করব পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি। পেঁয়াজটা কিন্তু আমি ব্রাউন কালার করব না, কিছুটা নরম হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, একই সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সব মশলাটাকে কয়েক মিনিট কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। মশলাটা কয়েক মিনিট কষানোর পরে এখন আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি একটি আলু। এখানে বেশ বড় সাইজের একটি আলুকে আমি যেভাবে আলু ভাজি করে ওইরকম স্লাইস করে কেটে নিয়েছি। তো মশলার সাথে আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলুটা কিছুটা নরম হওয়া অবধি। কয়েক মিনিট পরে চেক করে নিচ্ছি। আলুর পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে গেছে, আর আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় নাই, কিছুটা কাঁচা আছে। এই অবস্থাতে দিয়ে দিচ্ছি মাছ। আজকে রান্নার জন্য আমি এখানে হাফ কেজি কাচকি মাছ ব্যবহার করেছি। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই মাছ সিদ্ধ হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, আর এই রান্নাতে আমি খুব বেশি ঝোল রাখবো না, তাই 1 কাপ পানি যথেষ্ট। এখন অ্যাড করে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। ছোট মাছ রান্নাতে একটু ঝালের পরিমাণটা বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা ঝালের পরিমাণটা যে যেমন খান সে অনুযায়ী দিয়ে নেবেন। তো কয়েক মিনিট পরে আমার মাছটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর পছন্দ মতো ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। আশা করছি আজকের এই সহজ রান্নাটা অনেক নতুন রাঁধুনি কিংবা যারা ব্যাচেলার থাকেন তাদের অনেক বেশি পরিমাণে উপকারে আসবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।